তো দেখো আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে লাঞ্চ করতে আসা পর্যন্ত। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে আর কি দেখাবো যে আমরা নেক্সট যে স্পটটা ঘুরেছি সেই স্পটটা কীরকম বা কিছু। আর প্রথমেই বলি যে আমরা কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে কিন্তু লাঞ্চ করিনি, কারণ ওখানে অনেকটা ভিড় ছিল। আমরা তার উল্টো দিকে একটা রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করে দেন চলে এসেছি এখানে ঘাগড়া ওয়াটারফলস। তো সেই জায়গাটাও খুবই সুন্দর। তো ওই জায়গাটা এখন আমরা ঘুরে একটু দেখবো। ওই রেস্টুরেন্টের সামনে থেকে যেখানে আমরা লাঞ্চ করেছি, তো ওখান থেকে প্রায় 10-15 মিনিট মতন বাইকে করে আমাদের আসতে সময় লাগলো এখানে। তো চলো তো যাওয়া যাক যেই জায়গাটাতে এখানে ঘুরতে এসেছি, ঘাগড়া ওয়াটারফলস। তো চলো। এইখানে না ওইখানে? কোন দিকটা? ঘাগড়া বন সুরক্ষা কমিটি পার্কিং জোন। এই হলো পার্কিং জোন। কি হলো? কি গোগো পরে তুলবি দিঘায়? কি হলো অনির্বাণ? একটা ভালো ছবি তুলে দেবো। কারা ভোলা? গাড়ি থেকে আসবে। আরে নামছি তো, একই তো জায়গা। ও নামতে হবে তাই তো? কি হলো? বৃষ্টির জল ওখানে ড্যামটা রয়েছে না, ওই এখান থেকে একটা দুটো আর কিছু নেই, একটা এখানে ওখানে একটা এখানে একটা। বসে যাও। একদম একদম ওর ইজ নো গেম বাবা। আর কেউ আছে? মানে কি করতে চাইছো? কি করতে চাইছো? করবে কেন? দেখিস দেখিস দেখি। আরে জলে পড়লে এমনি ভাসবি। পুরাদি ভাই আমি কোনো ব্লগ করি না, আমি ভিডিওটাকে চুপ কর বাবা, বকবক করে বলছি। তো
দেখতে পাচ্ছ জায়গাটা ভীষণ সুন্দর। আর সব মানে ওইখানটায় গিয়ে সবাই ফটো তুলছে। এখানটায় একটা দড়ি ফেলা রয়েছে কিন্তু কেউ পাত্তাই দেয় না। দড়ি টড়ি পেরিয়ে গিয়ে ওই দিকটা গিয়ে সব এক জায়গায় হয়ে ফটো তোলাতুলির চেষ্টা করছে। আমিও ফটো তুলেছি অনেক প্রভাতের সঙ্গে। আর দেখো এখানে জোর জবরদস্তি প্রভাত আমাকে নিয়ে গিয়ে ওখানটায় বসিয়ে দিয়েছে। বসলে কী হবে, মনের মধ্যে রয়েছে ভয় পড়ে যাওয়ার, তার জন্য ছেত্রে ছুত্রে যেভাবে পেরেছে সেভাবেই ছবি তোলার চেষ্টা করেছি। ছবি ঠিকঠাক একটা ভালো ওঠেনি। তো দেখতে পেলে কতগুলো ফটো তুলেছি, ফটোগুলোর মধ্যে একটা ফটো ভালো ওঠেনি। কারণ কীভাবে ভালো উঠবে, ওখানটা যেখানটায় বসেছিলাম সেখানটায় বসে বসে প্রচণ্ড ভয় লাগছিলো। একটুখানি এদিক ওদিক হলেই পড়ে যাব, পড়ে গিয়ে ভেসে কোথাও চলে যাব না জানি, কিন্তু এতটা দূরের রাস্তা, আমরা বাড়ি যাব, ভেজা পড়া, সেগুলো একটা বিশ্রী ব্যাপার হয়ে উঠবে। তো তার জন্য যাই হোক ফটো তুলে আমরা ফাইনালি এখান থেকে এখন বেরানোর পালা আমাদের। আগে যাও আগে যাও। তো দেখো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা, আর আমরা ঘাগড়া ওয়াটারফলস থেকে বেরিয়েছি 5টার সময়। 2 ঘন্টা, সন্ধ্যা 7টা এখনও বাজেনি, আরও কম। তো আমাদের কিছুটা রাস্তা আসার পরে হয়েছে একটা মানে কি বলবো, এটা একদমই আশা করিনি। প্রভাতের গাড়ির টায়ার খারাপ হয়ে গেছে আর কি, একটা গাড্ডার মধ্যে পড়ে, একটা গর্তে পড়ে, মানে খুবই একটা আমি পড়ে যেতাম এরকম হয়েছে। চারিদিক অন্ধকার আর অন্ধকার, গাড়ির লাইটে শুধুমাত্র রাস্তা আলো, আর কিছুই না। তো গর্তটা ভীষণ ডিপ ছিল, পড়ে গিয়ে টায়ারের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। এখন 8 ঘন্টা পৌনে 1 ঘন্টা সময় লাগবে ঠিক করতে। তো এটা ঠিক করলে তারপরে আমরা আবার বেরিয়ে সোজা যাব বাড়ির দিকে। সব সামনে টাকাটা এমনভাবে স্কিপ খেয়েছে না, মানিস পেছনে বসেছিল। রাত বাজে প্রায় 10:30 পৌনে 11টা মতন। আমরা একটু দাঁড়িয়েছিলাম চা খেতে। তো সামনে একটা দোকান দেখে আমরা একটুখানি খাবার নিয়ে নিয়েছি, আমি আর প্রভাত। তো মানে কি বলবো, আমরা বাড়ি গিয়ে না হলে খাওয়া নিয়ে সমস্যায় পড়বো। কারণ এখন যা শরীরের কন্ডিশন, বাড়ি গিয়ে খাওয়ার মতন একদমই অবস্থা থাকবে না। তার জন্য বাইরে দিয়ে একটুখানি খাবার নিয়ে নেওয়া হচ্ছে, বাড়ি গিয়ে খাবো তার জন্য। তো এখন বাজে হচ্ছে 12:30 রাত্রির। আর আমরা এই 8 ঘন্টা মতন হলো বাড়িতে ঢুকলাম। মানে শুধু এইটুখানিই বলবার জন্য ভিডিওটা অন করলাম আর একবার, নাহলে একদম শরীরে দিচ্ছে না। আমার চোখগুলো ক্যামেরার মধ্যে পরিষ্কার লাগছে ঠিকই, কিন্তু আমার চোখগুলো ভীষণ জ্বালা করছে আর পুরো লাল হয়ে রয়েছে চোখ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এখন আর কোনো কথা বলতে পারছি না, আর শরীর একদম ভালো লাগছে না। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করি আজকে। টাটা, গুড নাইট।